আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আটা দিয়ে কিভাবে নরম তুলতুলে নান রুটি তৈরি করতে হয়। নান রুটি খেতে যেমন মজা তেমনি তৈরি করাটা অনেক সহজ। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়। এখানে নান রুটি তৈরি করার জন্য লাগছে চিনি 2 টেবিল চামচ, এখানে গুঁড়া দুধ নিয়েছি 2 টেবিল চামচ, ইস্ট নিয়েছি 1.5 চা চামচ এবং লবণ 1 চা চামচের মতো। আর আটা নেব এখান থেকে 3 কাপের মতো। আর সাথে লাগবে তেল। তেল এখানে 3 টেবিলের মতো দিতে হবে। প্রথমে একটি বলে 4 কাপের মতো আটা নিব। চার কাপের মতো আটা এখানে নিয়ে নিয়েছি। এখন আগে যে সমস্ত উপকরণ আমি রেখেছিলাম সেই উপকরণ একসঙ্গে দিয়ে নেব। এখন এর ভিতর দিয়ে দেব 3 টেবিল চামচের মতো তেল। তেল দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এর ভিতর দিয়ে দেব গরম পানি। এখানে আমি গরম পানি 1 কাপের মতো নিয়েছি। আপনারা কিন্তু একবারে পানি ঢেলে দেবেন না, তাহলে কিন্তু হয়তোবা গোলাটা নরম হয়ে যেতে পারে, যার কারণে একটু পানি দিয়ে মেখে নিতে হবে। আমি একটু পানি নিয়ে মেখে নিয়েছি। দেখেন আমার মাখা হয়ে গেছে। এরকম নরম থাকলেও সমস্যা নেই। এখন এর উপর সামান্য তেল দিয়ে আর একটু মেখে নিতে হবে। আমি এখন একটা প্লেটের সাহায্যে এটাকে 1 ঘন্টার মধ্যে রেস্টে রাখবো। আমার 1 ঘন্টা প্রায় শেষ। এখন দেখুন ডোটা কি সুন্দর নরম হয়েছে। এখন এই ডোটাকে আর একটু মেখে নিতে হবে। যত মথে নেবেন ততই কিন্তু আপনার নান রুটিটা অনেক সফট এবং নরম হবে। এই জন্য চেষ্টা করবেন বেশি বেশি করে মথে নিতে। এখানে আটার ডোটাকে 6টা পিস করে কেটে নিয়েছি। এখন এক একটা করে রুটি বেলে নেব। ইচ্ছা করলে আপনারা আপনাদের সুবিধা মতো রুটি বেলে নিতে পারেন। আমি এখানে গোল করে রুটি বেলবো। দেখুন আমার রুটি বেলা শেষ। এখন এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি। আমি ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি। এখন এই ফ্রাই প্যানে রুটিটা দিয়ে ছেঁকে নেব। 2 বার এপিট ওপিট করে ছেঁকে নিতে হবে। এখন 2 মিনিটের মতো ঢেকে দেব। দেখুন আমার এক সাইড লাল হয়ে গেছে। এখন সামান্য তেল দিয়ে আমি পিছনের সাইডটা ভেজে নেব। এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। দেখুন আমার রুটিটা শেষ। এখন উঠিয়ে নেব। এভাবে প্রত্যেকটা রুটি আমি তৈরি করে নেব। দেখুন আমার নান রুটি রেডি। আপনি রুটি, আলু ভাজি, ভুনা ডাল বা গোশের সাথে একবার হলেও খেয়ে দেখবেন কেমন হয়েছে আমার রান্নাটা। প্লিজ কমেন্ট করে জানাবেন। আর বাসায় অবশ্যই চেষ্টা করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।